আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে আসলাম Realme C63 একটা ফোনের এক্সচেঞ্জ নিয়ে। তো আমাদেরই কাছের ছোট ভাই রাসেল বাগাডাঙ্গা থেকে চলে আসছে। ওর বাসা হচ্ছে ভৈরবা। ও Realme C63 এক্সচেঞ্জ করে Infinix এর Hot 60 Pro Plus 8128 ফোনটা আমাদের কাছ থেকে নিতে আসছে এই রাত 10টার সময়। তো যারা পুরাতন ফোন বিক্রি করে নগদ টাকা অথবা এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে চান, তারা অবশ্যই আমাদের শপে চলে আসুন। এসে নগদ টাকা অথবা কিস্তিতে যেকোনো ব্র্যান্ডের ফোন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন আপনার পুরাতন ফোন দিয়ে। এমনকি ইনফিনিক্সের পাশাপাশি আমরা আনঅফিসিয়াল এমন সকল ব্র্যান্ডের ফোন নগদ ও কিস্তিতে বিক্রি করে থাকি। তো আপনারা যারা পুরাতন ফোন বিক্রি করে টাকা নিতে চান, দেরি না করে চলে আসুন মহেশপুর বাজার বিসমিল্লাহ মোবাইল গ্যালারি, মহেশপুর।